আজ আমাদের হ্যাভলকে সেকেন্ড ডে, আর এখন আমরা বেরিয়ে পড়বো ব্রেকফাস্ট করে এলিফ্যান্ট বিচের দিকে। এলিফ্যান্ট বিচে যেতে গেলে দুভাবে যাওয়া যায়, এক হচ্ছে বোটে করে, আর হচ্ছে জঙ্গলে ট্রেক করে। দেখুন এখানে আন্দামানে তো সমস্তটাই দ্বীপ, এক দ্বীপ থেকে আরেক দ্বীপে যেতে গেলে আমাদের বোট ক্রুজ এটাই মাধ্যম। তো সেই জন্য আমরা ভেবেছি আজকে আমরা জঙ্গলে ট্রেক করে যাব। তো জঙ্গলে ট্রেক করাটা আমার কাছে একটা দারুণ এক্সপিরিয়েন্স হতে চলেছে, কারণ এটা হচ্ছে আমার ফার্স্ট টাইম জঙ্গলের মধ্যে দিয়ে যাওয়া। তার জন্য আমি ভীষণই এক্সাইটেড। আর শুনেছি জঙ্গলটা একটা ঘন জঙ্গল, যেখানে গাইড ছাড়া যাওয়া একদমই অ্যালাউ নয়, কারণ রাস্তা হারিয়ে যাওয়ার একটা হাই চান্স রয়েছে। আর এর সাথে জঙ্গলের মধ্যে কিছু সাপও রয়েছে, তো সাপে তো একটু ভয় আমার লাগে। এখান থেকে আমরা এলিফ্যান্ট বিচে গিয়ে কি কি দেখব, কি কি ওয়াটার অ্যাক্টিভিটিস হয়, সেগুলো সমস্ত কিছুই আপনাদের সকলের সাথে শেয়ার করব। এরপরে আমরা বিকেলের দিকে যাওয়ার প্ল্যান আছে কালাপাথর বিচে। আন্দামানের একটা বিশেষত্ব হচ্ছে এখানে এক এক জায়গায় এক এক রকমের সৌন্দর্য। এক একটা বিচে সানসেটের ভিউ এক এক রকম, সানরাইজের ভিউ এক এক রকম, এখানে জলের কালারও এক এক জায়গায় এক এক রকম। তো এই প্রকৃতির সৌন্দর্যটা দেখতে কোনো রকম বোরনেস তো লাগছেই না, বরঞ্চ আমার ভীষণ ভালো লাগছে। তো সেই কারণে কালাপাথর বিচের সানসেটটা আমরা দেখতে যাব সন্ধ্যেবেলার দিকে, আর সেটাও আপনাদের সকলের সাথে শেয়ার করব। তো সঙ্গে থাকুন আমাদের সাথে। ব্রেকফাস্ট করে গাড়ি করে বেরিয়ে পড়লাম এলিফ্যান্ট বিচের দিকে। এই পথটাই চলে যায় সোজা রাধানগর বিচ। আমরা যদি বোটে করে এলিফ্যান্ট বিচ যেতাম তাহলে পার হেড খরচ পড়তো 1000 টাকা, তবে ট্রেকিং করলে যাওয়া আসা মিলিয়ে পার দিন খরচ পড়বে 500 টাকা। আর জঙ্গল থেকে অ্যাডভেঞ্চার ফিল করতেও আমাদের এটাই বেছে নেওয়া। আমরা চলে এসেছি যেখান থেকে আমাদের যাত্রা শুরু হবে। জঙ্গলে কি আছে দেখার মতো? জঙ্গলে জঙ্গলি গাছপালা, জঙ্গলি গাছপালা এমনি হ্যাঁ, কোনো বিশেষ ধরনের গাছ আছে? হ্যাঁ ও তো আছে, কামাশের যেগুলো। আমরা এখন জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছি, যার জন্য আমি ভীষণই এক্সাইটেড ছিলাম। আর এখানে আমাদের যে গাইড দাদা আছেন উনি বললেন এখানে নাকি কিংকোবরাও আছে। তো ভালোভাবে আমাদের দেখে দেখে চারিপাশটা দেখে দেখে যেতে হচ্ছে। এই হচ্ছে জঙ্গল চারিপাশটা। আপাতত এখানটা একটু ফাঁকা, আবার আমরা জঙ্গলের মধ্যে ঢুকবো। এই ঘন জঙ্গলের মধ্যে দিয়ে আমরা এখন ট্রেক করে চলেছি। সামনে গাইড দাদা আমাদের নিয়ে যাচ্ছেন, আর আমরা যথারীতি একটা সাপ দেখতে পেয়েছি, বড় সাপ ছিল। তো অ্যাডভেঞ্চার তো একদম পুরোপুরি হচ্ছে। তো দেখে দেখে যাচ্ছি, মাঝে আর কার কি দেখা পাই জানি না। আর পুরো ফরেস্টটাই পুরো ঘন ফরেস্ট, আর এখানে অনেক দামি দামি গাছ আছে, যেতে যেতে আমাদের বলছেন। দেখছেন আপনারা
এটা আন্দামান নিকোবরের সব থেকে মানে কিমতি গাছ, মানে সব থেকে দামিও গাছ এটা। এটার নাম হচ্ছে প্যাডাক গাছ। এটা দিয়ে আপনার ফার্নিচার, যেমন আমাদের সোফা সেট, দামিও জিনিস এইসব তৈরি হয়। তো এর কালারটা হচ্ছে লাল, একেবারে লাল হয়, কাটলে পরে পলিশ করলে তো একদম দেখার মতো। আচ্ছা, তো এটা সব থেকে দামিও গাছ। এটা আন্দামানে প্রচুর পাওয়া যায়। প্রচুর পাওয়া যায়। আর এই জঙ্গলে এরকম প্রচুর আছে? হ্যাঁ, প্রচুর আছে, কিন্তু আমাদের মতো লোক এইসব কাটতে পারবে না, কাটলে পরে মানে জেল হয়ে যাবে, মানে অ্যারেস্ট হয়ে যাবে। দামি গাছ তো সেই জন্য। এটা ডিপার্টমেন্টই কাটিং করবে, তারপরে এটা মানে সমিলে নিয়ে গিয়ে সাইজ করে তারপরে ওটা সেল করে ডিপার্টমেন্ট। আচ্ছা, এটা নতুন ধরনের গাছ দেখুন। অনেক রকমের পাখির আওয়াজ, বিভিন্ন রকমের জঙ্গলে যেরকম আওয়াজ হয়, তো সেই সব শুনতে শুনতেই আমরা যাচ্ছি। গাছ যদি একটা বড়, একটা ছোট গাছ অনেক মোটা হয়, এর থেকে এরকম মোটা মোটা হয়। আশেপাশে যদি একটা কুয়ো তৈরি করা হয় না, একদম প্রচুর জল হবে। এই গাছটা প্রচুর জল হয়, আর এই গাছটাকে হাতিতে বেশি খায়। ও যদি দাদাল হাতি হয়, আরামসে দাঁত মেরে খেয়ে নিতে পারবে, পুরো একদম সফট হয়। এই গাছটা সফট হয়, আর জলটা বেশি হয় গাছটা। এই জন্যই এখানে আগে অনেক হাতি ছিল। আচ্ছা, মানে ওটা ডিপার্টমেন্টের হাতি ছিল, হুম, পালা হাতি। তো এখন একটাই আছে, কখনো কখনো দেখা যায় ওটা এই জঙ্গলে ছাড়া আছে। আচ্ছা, আর একটাই হাতি? হ্যাঁ, একটাই আছে এখন। আর হাতির উপর কি করতে কাজ করা ডিপার্টমেন্ট। আচ্ছা, যেমন এই যে কামাচের রুট কাটিং হয় জঙ্গলের ভিতরে, মানে জঙ্গলের ভিতরে তো গাড়ি আসা সম্ভব হয় না, ওই কমার্শিয়াল গাছটাকে টেনে নিয়ে রাস্তার পাশ অব্দি নিয়ে যায়। ওটা হাতি দিয়ে করা। তাই যেখানে যেখানে যে আইল্যান্ডে কাজ হয় সেখানে নিয়ে যায় হাতিগুলো। আচ্ছা, এখানে বেশি ছিল বলে এখানে এলিফ্যান্ট বিচ নাম। এই এলাকাটায় বেশি হাতিটা এই এলাকায় থাকতো, তাই এলিফ্যান্ট বিচ নাম পড়ে। আচ্ছা, এত বড় হাতির পা, মানে এখানে তো আমার দুটো পা ঢুকে, মনে হচ্ছে আরো দুটো পা ঢুকে যাবে, এত বড় হাতির পা। কাঁঠাল গাছ এত বড়? আমরা যেরকম কাঁঠাল, এটা জংলি কাঁঠাল। আচ্ছা, এই গাছেও কাঁঠাল হয়, মানে এইটুকু হয়। এই কাঁঠালটা খাওয়াও যায়। কিরকম, এটা টক টক হয়। অ্যাকচুয়ালি পাখি বেশি খায়, পাখিগুলো খায়। তো আমরাও খেয়ে দেখেছি, মানে আমরাও খেতে পারি, কিন্তু টকটা বেশি বড় হয় না। আর এতে কোয়াগুলো ছোট ছোট হয় ওই কাঁঠালের থেকে, আর টক টক লাগে এগুলো খেতে। আচ্ছা, এই ধুনো অ্যাকচুয়ালি ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে এটা মানে করা মানা। গন্ধ শুকে দেখুন, হাতে নিয়ে একটু ডলা দিয়ে। হ্যাঁ, ধুনো, একটু ডলা দিয়ে। অ্যাকচুয়ালি ডিপার্টমেন্ট থেকে মানা আর কি এটা করা, মানে এটা বের করার মানে উপায় হচ্ছে, মানে দা দিয়ে বা কুরুল দিয়ে একটু কেটে রাখতে হবে, কেটে ওখানে নিচে দিয়ে দিতে হবে। কিছু দিতে হবে না, আপনার নিচে পরে পরে ওটা জমা হয়ে কিছুদিন পরে শক্ত হয়ে যাবে। তারপর ওটা নিয়ে যায়। তো ওটা নিয়ে লোকে কি করে বিক্রি করে। তো এটা একদম রাস্তার পাশে, তো সবসময় লোক আসে যায়, তাই কেউ কিছু করে না। জঙ্গলটা ঘন বলতে কিন্তু বেশ ঘন জঙ্গল, আর এখানে এমন অনেক গাছ দেখলাম যেগুলো খুব দামি এবং আমাদের রোজকার জীবনেও লাগে। আপনারা যারা আমাদের মতোই অ্যাডভেঞ্চার প্রিয়, তাদেরকে বলবো আপনারা আন্দামানে আসলে অবশ্যই এই জঙ্গল ট্রেকটা করবেন। সুনামির সময় এই জায়গাটা সব গাছগুলোই ধ্বংস হয়ে যায়, তবে ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে এখন নতুন করে গাছ লাগিয়ে বন পুনর্নির্মাণের কাজ চলছে, যাতে প্রকৃতি আবার তার আগের রূপ ফিরে পায়। হাই টাইডের সময় এখানে জল যখন বেড়ে যায় তখন এলিফ্যান্ট বিচে যাওয়ার পথ বন্ধ থাকে, তবে এখন জল কম থাকায় আমাদের জাঙ্গল ট্রেকিংয়ে কোনো অসুবিধা হয়নি। এই জলেই ছোট ছোট সমুদ্রের মাছও দেখতে পেলাম, আর এখানে প্রচুর একদারে লাল কাঁকড়াও ঘুরে বেড়াচ্ছে। এই জায়গাটা তো আমার বেশ ভালো লাগলো। এখান থেকে বিচে পৌঁছাতে আর প্রায় 200 মিটারের পথ বাকি। আমরা প্রায় পৌঁছেই গেছি। এই যে কি দারুণ, অসাধারণ।
এলিফ্যান্ট বিচ মেইনলি ওয়াটার অ্যাক্টিভিটিসের জন্যই। এখানে আপনারা সমস্ত রকম রাইডই করতে পারবেন, যেমন ব্যানানা রাইড, স্পিড বোট, জেট স্কি, সোফা রাইড, এছাড়াও স্কুবা ডাইভিং, সি ওয়াকিং, স্নরকেলিং সব কিছুই আছে এখানে। আর যদি মনে করেন কোনো অ্যাক্টিভিটিস করবেন না, তাহলে এই সমুদ্রের পাড়ে বসে থাকতে কোনো রকম বোর লাগবে না। আমরা ট্রেক করে আস্তে আস্তে খবর পেলাম ওয়েদার খুব একটা ভালো নেই, মানে সমুদ্রের উত্তালতা আজ একটু বেশি, তাই সব রাইড আস্তে আস্তে বন্ধ করে দিচ্ছে। তাই পৌঁছেই সমুদ্রে নেমে পড়লাম স্নরকেলিং করতে। আমি সাঁতার জানি না, তবুও স্নরকেলিং করতে আমার কোনো অসুবিধা হয়নি, কারণ সমুদ্রে নামার আগেই আপনাকে পরিয়ে দেবে একটি লাইফ জ্যাকেট ও একটি মাস্ক, যাতে করে আপনি জলে ভেসে বেড়াতে পারেন আর সমুদ্রের নিচের জগৎকে উপভোগও করতে পারেন। আমাদেরকে সমুদ্রে দূরে নিয়ে যাওয়ার আগে 2 মিনিটের একটা সাইন ল্যাঙ্গুয়েজের ট্রেনিং ছিল, যাতে কোনো অসুবিধা হলে আমরা গাইডকে জানাতে পারি সেই সাইন ল্যাঙ্গুয়েজের মাধ্যমে। আমাদেরকে সমুদ্রে ভাসিয়ে অনেকটা দূরে নিয়ে যাওয়া হলো, আর আমরা তারপরেই 2 চোখ ভরেই উপভোগ করলাম সমুদ্রের নিচের অপরূপ সৌন্দর্য। রয়েছে নানা রঙের মাছ, যেগুলো আমরা অ্যাকোয়ারিয়ামে দেখতে পাই। রয়েছে বিভিন্ন কালারের কোরাল, যেটা আমার ছোটবেলার স্বপ্ন ডিসকভারি চ্যানেলে দেখে দেখে হয়েছে। সমুদ্র থেকে উঠে আসতে আসতে মনে হচ্ছিল যেন এক অন্য জগৎ থেকে ঘুরে এলাম। আমাদের এই স্নরকেলিংয়ে পার হেড খরচ পড়েছিল 1000 টাকা, ইনক্লুডিং স্টিল ফটো এবং 2 মিনিটের ভিডিওগ্রাফি। বিচের সাইডেই রয়েছে চেঞ্জিং রুম, যেটা ফ্রি অফ কস্ট, তবে ব্যাগ রাখার জন্য লকার নিলে পার লকার খরচ পড়বে 100 টাকা। এখানে আন্দামান ট্যুরিস্ট পুলিশ ক্যাম্পও আছে, যাতে কোনো রকম অসুবিধা হলে আপনারা ক্যাম্পের সহযোগিতাও নিতে পারেন। এখানে খাবার দোকান বলতে সেরকম কিছু নেই, তবে খিদে পেলে পেট ভরে ফল খেতে পারেন। 1 প্লেট মিক্সড ফ্রুটের দাম 150 টাকা। এর মধ্যে 7-8 ধরনের ফল কেটে তার মধ্যে নুন চাট মশলা ছড়িয়ে দেয়। উফ, যা খেতে টেস্ট হয় না! জায়গাটা এতটাই ভালো লাগছিল, এত তাড়াতাড়ি যেতেই ইচ্ছা করছিল না, কিন্তু কি আর করা, ফিরতে তো হবে, কারণ সমুদ্রের উত্তালতা আরও বাড়ছিল। তাই আমাদের মতন এখানে যারা এসেছিলেন তারা সবাই এই পথ ধরেই ফিরছেন। জঙ্গলের পথটা ছিল খুবই উঁচু নিচু, কাঁচা রাস্তা, প্রচন্ড হিউমিডিটির জন্য খুব গরম লাগছিল, তাই সাথে জল রাখতে একদমই ভুলবেন না। দীর্ঘ 40-45 মিনিট জঙ্গলের এই পথ ধরে হাঁটতে ক্লান্তি চলে আসলে জঙ্গলের মধ্যেই এই রেস্ট নেওয়ার জায়গায় একটু বসে আবার পথ চলা শুরু করতেই পারেন। এখান থেকে হোটেলে ফিরে লাঞ্চ সেরে একটু রেস্ট নিয়েই বেরিয়ে পড়লাম কালাপাত্থার বিচে যাওয়ার জন্য। আমরা গাড়ি করেই গিয়েছিলাম, তবে বাস সার্ভিসও আছে দেখলাম। আন্দামানের সব রাস্তাই বেশ সুন্দর, আর আমাদের গাড়ি যখন সমুদ্রের পাশ দিয়ে যাচ্ছিল, সে যে কি অপরূপ দৃশ্য তা হয়তো ভাষায় প্রকাশ করা যাবে না। অবশেষে পৌঁছালাম কালাপাত্থার বিচ। আমাদের পৌঁছাতে একটু দেরি হয়েছে, তার মধ্যে সূর্য ডুবেও গেছে। কালাপাত্থার বিচ প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিখ্যাত, বিশেষ করে সূর্যাস্তের সময়। অস্তমিত সূর্যের উষ্ণ কমলা আলো আকাশে ভেসে বেড়ানো পেঁজা তুলোর মতো মেঘগুলোর মধ্যে পড়ছিল, আর নীল সমুদ্রের অপরূপ সৌন্দর্য আমরা প্রাণ ভরে উপভোগ করলাম, আর চেষ্টা করলাম ক্যামেরার মাধ্যমে আপনাদের সেই দৃশ্য দেখাবার।
এই বিচে সাধারণত সবাই সন্ধ্যের এই রূপ দেখতেই আসে, আর এসে এই দৃশ্যকে ক্যামেরাবন্দি করে নেয় তাদের প্রিয়জনদের সাথে। এখানে বিচের ধারে বসে থাকতে তো ভালোই লাগে, তবে আমার বিচে হেঁটে বেড়াতেই বেশি ভালো লাগে। আজকে সন্ধে নামার সাথে সাথেই আমাদের হ্যাভলক ট্যুরটা শেষ হলো। কাল যাব অন্য আরেক সবুজে ভরা সুন্দর এক দ্বীপে, নাম তার নীলদ্বীপ। তাই দেখা হবে নেক্সট ভিডিওতে।